নমস্কার বন্ধুরা, আমি পূজাশ্রী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে শ্রীকে নিয়ে আছি, শ্রীকে নিয়েই তোমাদের সাথে আজকে অনেক গল্প করব। আজকে যে টপিকে তোমাদের সাথে গল্প করব সেটা হচ্ছে বাচ্চাদের যে বারবার ঠান্ডা লেগে যায়, তো সেইটা যাতে বাচ্চাদের না লাগে সেই নিয়ে যে কথা বলবো। তো প্রথমেই শুরু করা যাক। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে গেলে কিন্তু একটা কিছু পয়েন্ট যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু অসুবিধা হবে, তোমাদেরই বুঝতে অসুবিধা হবে। তা আমি প্রথম পয়েন্টটা বলে দিই। স্ত্রী খুবই জ্বালাচ্ছে, তবু আমি বলে দিচ্ছি সব কিছুই। প্রথমে হচ্ছে তোমাদের যে ফার্স্ট করতে হবে, ডেইলি চান করাতে হবে। কারণ চান না করালে বাচ্চাদের গা গরম হয়ে যায়, জামা কাপড় পরে ওরা মানে শীতকালে না বেশি জামা কাপড় পরতে হয়, তো গাটা একটু বেশি গরম হয়ে যায়, নোংরাও ভীষণ রকম, গা হাত পাগুলো ভীষণ নোংরা হয়। তাই তোমরা যতটা পারবে বাচ্চাদেরকে, যদি সুস্থ মানে নর্মাল যদি টেম্পারেচার থাকে, ও যদি সুস্থ থাকে, ডাক্তার যদি না মানে চান না করাতে বারণ করে, তাহলে তোমরা রোজ চান করাবে। কারণ চান করালে শরীরের অর্ধেক রোগ সেরে যায়, বাচ্চা সুস্থ থাকে, ফ্রেশ থাকে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, তোমরা চান করার আগে যে তেলটা দিয়ে মাসাজ করবে সেই তেলটা তোমরা একটু গরম করে নেবে। ভালো গরম করে তেল লাগালে সেই তেলটা বাচ্চাদের গায়ে ভালো করে মিশেও যায়, আর ঠান্ডা লাগার হাত থেকেও তোমরা বাঁচবে। আর তেল যেখানে তোমরা তেল মাখাবে ওই জায়গাটায় যাতে একদম হাওয়া না থাকে, আলো থাক। তোমরা জানলার পাশে, যেরকম আমি জানলার পাশে তেল মাখাই, জানলাটা একটু মানে জানলাটা ক্লোজ করে দিই, আলোটা আসে, মানে তাপটা আসে রোদে, তো ওরম ভাবে তোমরা তেলটা মাখাতে পারো। আর একটু সকালবেলা উঠেই তোমরা চেষ্টা করবে একটু উষ্ণ উষ্ণ গরম জল খাওয়াতে। উষ্ণ গরম জল খাওয়ালে কিন্তু তোমাদের অনেকটাই ঠান্ডা লাগার হাত থেকে তোমরা বাঁচবে। একটু উষ্ণ উষ্ণ গরম জল লাগাবে, গরম জল খাওয়াবে, সরি। আর ওই গরম জল দিয়ে মুখ ধোয়াবে, উষ্ণ গরম জল দিয়ে। সকালবেলা উঠেই ওদের মুখে চোখে ঠান্ডা জল দেবে না। আর চান করাবার পর কিন্তু সবাই কি করে, শীতকালে ওই ঠান্ডার মধ্যেই ময়শ্চারাইজার লাগে, তো ওই জিনিসটা করবে না। কারণ ওই জিনিসটা করলে অসুবিধা আছে, ঠান্ডা হাওয়াটা লেগে যাবে। তাই তোমরা চান, দেখেছো কিরকম জ্বালাচ্ছে, চান করাবার পর আগে একটা মুছে গায়ে জামা দিয়ে নেবে, তারপর তোমরা ভেতর ভেতর থেকে, আমি যেরকম আমার স্ত্রীর গায়ে ভেতর ভেতর দিয়ে হাত দিয়ে আমি ময়শ্চারাইজার লাগিয়ে দিই, তো তোমরাও তাই করবে। আর চুলের জলটা ভালো করে মুছে দেবে, চুলের জল ভালো করে মুছে দেবে, আর চুলটা ভালো করে আঁচড়ে দেবে। কারণ চুল আঁচড়ে দিলে চুলের যে এক্সট্রা যে জলটা থাকে সেটা বেরিয়ে যায়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, তোমার সন্ধ্যের পরে একদম ঠান্ডা জল দেওয়া যাবে না। সন্ধ্যের পর তোমরা ঠান্ডা জল, একদম যে কাঁচা জলটা দেবে না, ওটার মধ্যে ধরো 1 বোতল ঠান্ডা জল নিলে তার মধ্যে 2 ছিপি একটু গরম জল ফেলে নেবে, তাহলে কি ঠান্ডা ব্যাপারটা কেটে গেল, তো ওদের খেতেও অসুবিধা হয় না, আর ওদের ঠান্ডা লাগার ইয়েটাও অনেকটা কমে যায়। কিছু মানে এমন কিছু পড়াবে না যাতে ওরা অতিরিক্ত ঘেমে যায়। আমি তোমাদের উদাহরণ দিচ্ছি, যেরকম আমার ডাক্তার আমাকে বলেছে। তো তুমি ধরো 2টো জামা কাপড় পরে আছো, সেখানে তোমার বেবিকে 3টে পরাতে পারো, এছাড়া এক্সট্রা কিছু পরাবে না। আর জামা কাপড়ের কথা শুনে আর একটা কথা বলি, তোমরা রাত্রেবেলা যারা সোয়েটার পরিয়ে শোয়াও, একদমই ভুলটা করো না, সোয়েটার একদমই পরাবে না। তোমরা এমনি একটা জায়গায় 2টো জামা পরাতে পারো, কিন্তু সোয়েটার পরাবে না। সন্ধ্যের পর যদি বেবিরা নিচে খেলবে, কারণ ওদের এখন খেলারই বয়স, তো তোমাদের পায়ে একটা মোজা দিয়ে দিও, মোজা ছাড়া কিন্তু ওদেরকে নিচে নামতে দিও না। রাত্রেবেলা যদি বেবিদের সর্ষের তেল শুট খায়, যেরকম আমার স্ত্রীর কিন্তু সর্ষের তেল শুট খায় না, তার জন্য আমি ওর গা হাত পায়ে দিই না, গলায় দিই, একটুখানি এখানটা দিই, একটু কানের পেছনে দিই, একটু হাতের তালুটা তেলটা গরম করে নিয়ে হাতের তালুটাতে দিই, আর পায়ের তলায় দিই। দেখেছো পড়ে যাবে কিরম জ্বালাচ্ছে। আর 1 ইয়ারের যারা ওপরে যারা বাচ্চারা আছো, তাদেরকে তোমরা সপ্তাহে 2 দিন 3 দিন তুলসী পাতার সাথে মধু দিতে পারো। মানে 1 বছরের নিচে তো মধু দেওয়া যায় না, আর 1 বছরের নিচে যারা আছো তাদেরকে তাল মিষ্টির জল তোমরা 1 দিন ছাড়া 1 দিন দেবে, সন্ধ্যা হওয়ার আগে দেবে। আর তাল মিষ্টির জলটা যাতে গরম থাকে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা কাজ করবে না, উষ্ণ উষ্ণ গরমই খাওয়াতে হবে। আর টয়লেট করলে সঙ্গে সঙ্গে টয়লেটটাকে তোমরা ক্লিন করে দেবে। মানে যদি তোমরা প্যাম্পার্স পরাও বিকালের দিকে, তাহলে ডাইপার পরাও, তাহলে কোনো অসুবিধা নেই।
যদি তা ওটা চেক করবে, ভিজে গেলে খুলে দেবে। যদি ডাইপার না পরাও তাহলে সব সময় তো সব ডাইপার পরায় না সবাই, তো যদি না পারো তো সেক্ষেত্রে তোমরা কি করবে, মাঝে মাঝে চেক করবে, মাঝে মাঝে একটু বাথরুমে নিয়ে যাবে, ওদের টয়লেট করাবার চেষ্টা করবে। যদি পারো এগুলোকে একটু, যদি দেখো কিরম জ্বালাচ্ছে, এগুলোকে একটু মেনটেন করে চলো। আমি ভালো আছি, আমি এইটুকু বলতে পারি। আমার মা হয়তো বেশি বলতে নেই, তোমরা সবাই জানো, কিন্তু শ্রীর এখন অনেক কম ঠান্ডা লাগে, ও এখন মোটামুটি ভালো আছে। তোমরাও এগুলো মেনটেন করে চলো, আমি আশা করি তোমাদের বেবিদেরও ঠান্ডা লাগবে না। আর আমি সবগুলো দেখো লিখে রেখেছি, যাতে তোমাদের কোনোটা বলতে যেতে আমাদের অসুবিধা না হয়। আমি স্ত্রীকে সকাল থেকে রাত অবধি যা যা করি সব লিখে রেখেছি। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তোমাদের অনেকটা হেল্প দরকার, অনেকটা সাহায্য দরকার, না হলে আমি আমার ইউটিউব চ্যানেলটা চালাতে পারবো না তোমরা যদি সাহায্য না করো। তো আজকে এইটুকুই গল্প করলাম, আজকে তোমাদের কিছু বিষয় আমি জানালাম, আমার এক্সপিরিয়েন্সের কথা তোমাদের জানালাম। দেখতে পাচ্ছই স্ত্রী কেমন বদমাইশি করে, তো ওকে নিয়ে ভিডিও করাটা একটু চাপ হয়ে যায়। তো ঠিক আছে, আজকে টাটা, আবার পরে একদিন কথা হবে নতুন কোনো টপিকে, আর স্ত্রীর ভিডিও আমি দিতে থাকবো। ভালো থেকো তোমরা, আর বেবিদেরকে সাবধানে রেখো।